নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। রেসিপিটা হলো তালের বড়া। তালের বড়া তো তালের মরশুমে তো অনেক রকমভাবে আমরা খাই, কিংবা গোপালকেও ভোগ লাগানো যেতে পারে। তালের বড়া গোপাল খুবই ভালোবাসে। তা আপনারাও তো অনেক রকমভাবে তালের বড়া করেছেন। আজকের আমি তালের বড়া করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি একটা বড় তাল নিয়েছি। তালটা কিন্তু খুবই বড়, কালো কুচকুচে তাল, একদম খুবই মিষ্টি হবে আশা করি। তালের যে মুটকাটা আছে আমি একটু উবুর করে ঠুকে নেব। ঠুকে নেওয়ার পর আমি মুটকিটা ছাড়িয়ে নেব। অনেক সময় কি হয়, তাল ভেতরে খারাপ হতে পারে, সেই জন্য আমি তালটাকে পুরো মাঝখান থেকে ছাড়িয়ে নেব। কালো থেকে যেতে পারে, সেই জন্য আমি দেখার জন্য পুরো ছাড়িয়ে নিয়েছি। তালটা কিন্তু একদম ফ্রেশ তাল, দেখুন কোনো দাগ নেই। আমি উপর থেকে কালো যে খোসাটা হয় তালের আমি ছাড়িয়ে নেব। আমি এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে ছাড়াতে পারবেন। আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। কালো অংশগুলো আমি সবগুলো ফেলে দেব। তালটা কিন্তু ফাটাবার আগে ধুয়ে নেবেন ভালো করে। তালটা একটু শক্ত আছে বলে আমি হালকা করে একটু হাতে করে জল নিয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে ভালো করে তালটাকে মেখে নেব, শক্তটা হাত দিয়ে মিলিয়ে নেব। আমি একটা গিটারের সাহায্যে আমি ঘষে নেব। আমার গিটারটা ভেঙে গেছে, তাই ভাঙাটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ঘষে নেবেন। তলা দিয়ে কিন্তু তালের পালটা বেরিয়ে যাবেন। দেখুন এইভাবে বেরিয়ে যাচ্ছে। আমি এইভাবে আঁটিগুলোকে ঘষে নেব। তালটাকে আমি পালটা বের করে নেওয়ার পরে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। তালে অনেক সময় চোঁচগুলো থাকে, সেই জন্য তালটাকে আপনারা ছেনে পাল বের করে ছেঁকে নেবেন। আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গেছি, মিস করে গেছি, সেই জন্য আমি বলে দিলাম। কড়াই বসিয়েছি আমি গ্যাস অন করে। ভালো করে তালটাকে আমি ঘন করে নেব জাল দিয়ে, তাহলে এখানে তালটা 2-3 দিন থেকে যেতে পারে। দেখুন তালটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। খুব জোরে জোরে ফুটছে কিন্তু, সেই জন্য গ্যাসটা আপনারা কমিয়ে দেবেন। আর বারে বারে এরকম নাড়বেন, নাহলে কিন্তু গায়ে ছিটকে গেলে কিন্তু ফোসকা পড়ে যাবে। তালটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে আমি একটা সসপ্যানে হালকা করে গরম জল করে নেব। গরম জলটা আমি করে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি 1 বাটি সুজি নিয়েছি। গরম জলটা দিয়ে, অল্প গরম জল দিয়ে সুজিটাকে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। অল্প একটু নুন দিয়ে, বেশি না অল্প নুন দিয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম। 10 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা কিন্তু ফুলে উঠেছে, দেখুন জলটা টেনে নিয়েছে। তাহলে খুব তালের বড়াটা সফট হবে। আমি এখানে 1 বাটি ময়দা দিয়েছি। আর নারকেল কোড়া আমি একটা মালা আমি গোটা কুড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে 1 বাটি চিনি দিয়েছি। তালটাকে যে আমি জাল দিয়েছি, আমি 10 মিনিট ধরে তালটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। কিন্তু অনেকটা তাল বলে আমি কিছুটা তাল আমি রেখে দেবো। আপনারা 2-3 কি 3 দিন রেখে দিতে পারবেন, তাহলে রেখে রেখে তালটা খেতে পারবেন। কেন অতটা তাল তো লাগবে না। আমি এখানে যতটা তাল লাগবে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করে নেব। আমি একটা কড়াই বসিয়েছি। তালের বড়াটা যাতে ভাজা হয়, ডুবো তেলে তো তালের বড়াটা ভাজতে হবে, সেই জন্য তেলটা অনেকটাই দিতে হবে। বেশ কিছুটা আমি অনেকটাই তেল দিয়েছি, যাতে বড়াটা পুরো তেলে ডুবে যায়, সেইভাবে আপনারা তেল দেবেন। তেলটা ভালো মতন গরম হবে।
দেখুন ব্যাটারটা আমি একদম ঘন করে নিয়েছি। আপনারা টেস্ট করে দেখে নেবেন মিষ্টি হয়েছে কিনা। আমি এখানে 200 কি 250 চিনি দিয়েছি, বড় বাটি 1 বাটি দিয়েছি। এরকম ঘন করে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবেন। বেশ 5 মিনিট ধরে ব্যাটারটাকে ভালো করে ফেটাবেন, তাহলে তালের বড়াটা খুব ভালো হবে। দেখুন ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এরকম ঘন করে ফেটিয়ে নেব। আগে অল্প একটু দিয়ে আমি দেখব তেলটা তেতেছে কিনা, গরম হয়েছে কিনা। কিন্তু খুব গরম হলে হবে না, তাহলে বড়াটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসটা কমিয়ে দেবেন। দেওয়ার মতন গরম হয়ে গেছে। দেখুন আমি এবার আস্তে আস্তে তালের বড়া সাইজে আমি দিয়ে দেবো। আপনারা যে যেরকম সাইজ করবেন, বড় ছোট, আমি এইভাবে সাইড থেকে দিয়ে দেব সব। দেওয়ার সাথে সাথেই দেখবে বড়াগুলো কিছুক্ষণ পর ফুলে উঠবে, তেলের থেকে ভেসে উঠবে। যতটা ধরবে তেলের মধ্যে আমি ঠিক ততটাই দেব, তার থেকে বেশি দিলে হবে না। দেখুন বড়াগুলো লাল হয়ে গেছে, আরও কিছুটা ভাজা হবে। খুব সুন্দর কিন্তু বড়াগুলো দেখতে হয়েছে, খেতেও খুব ভালো হবে আশা করি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে গোপালকে প্রসাদ হিসাবে দিতে পারবেন। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বড়াগুলো এবার আমি তুলে নেব। লাল হয়ে গেছে, সুন্দর দেখতে হয়েছে, কিন্তু খুব সফট হয়েছে, নরম। এইভাবে আস্তে আস্তে আমি তুলে নেব। আমার বড়া একদম রেডি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।